দুই ব্যক্তিকে দেখে আল্লাহ পাক হাসবেন কিয়ামতের মাঠে। আল্লাহ পাক কেমন করে হাসবেন ওইটা আবার ব্যাখ্যা করার দরকার নেই। এই হাসি মানে আমাদের হাসি কখনোই না, এটা আল্লাহর শানের মতো। আমরা জানি না, যতটুকু এসেছে এতটুকু বললাম। কোন দুই ব্যক্তি? একজন ব্যক্তি আগে কাফের ছিল, মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, করে কোনো মুসলিমকে শহীদ করেছে। পরে সেই ব্যক্তি আবার মুসলিম হয়েছে, হয়ে ইসলামের পক্ষে যুদ্ধ করেছে, করে আবার শহীদ হয়েছে। এই দুই ব্যক্তি একসাথে জান্নাতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখে হাসবেন দুই ব্যক্তি কিভাবে জান্নাতে যাচ্ছে।